কিন্তু এটি হলো দাদা, কেন সত্যের সূর্য মিথ্যার কুয়াশায় ঢেকে গেল? কেন রাজা প্রতিবাদের প্রতীক হয়ে পুলিশের খাতায় তার নাম উঠলো? घबरा मत बहन, सारी दुनिया में चलते सिर्फ ट्रिक्स पे खेल। जो आदमी अच्छा काम करबे जिंदगी भर तार बहुत दुख लिए जिंदा থাকতে হবে। কিন্তু वही কিন্তু নেই बहन, আমি জানি রাজা বেটা कुछ अन्याय করতে পারে না। সে রাজা মাফিক শিক্ষা রেখে সোজা সড়কে চলবে, দুশমনের দুশমনকে ডরবে, সে কখনো পিছু হটবে না। তবু আমার এই অবুঝ মন কিছুতেই শান্ত হয় না দাদা। বারবার মনে হয় একবার যখন এই পুলিশ এই বাড়িতে এসেছে তখন বারবার আসবে আমার রাজাকে ওরা। কেন পুলিশকে ডর করছো? আরে সে भी तो মানুষ আছে, তার মা বহিন ভাই আছে। আর রাজা বেটা যদি कुछ অন্যায় না করে কেন সে শাস্তি দেবে? তাহলে তুমি তোমার ঠাকুরকে ডাকো, আমি আমার খোদার দরবারে ছেড়ে মুনাজাত করি, তোমার আমার ডাকে সব মুশকিল আসান হবে। ঠাকুর, সুখের ঘর দুঃখের আধারে তুমি ভরিয়ে দিও না ঠাকুর। আমার রাজাকে তুমি সুখী করো, আমার রাজাকে তুমি সুখী করো। হে আল্লাহ, আমার রাজা বেটার উঁচু শীত কখনো যেন নিচু না হয়, আল্লাহ কখনো যেন নিচু না হয়। দাদা, রাজা কি থানার বড়বাবুর সঙ্গে দেখা করতে গিয়েছিল? দেখাও করেছি, বলেছি দারোগা বাবুর বদ্ধ ধারণা আমি পাল্টেও দিয়েছি। মোকাবেলা জড়িয়ে না থেকে জিজ্ঞাসা করুন মাসিমা, বড়বাবু তিনি কতখানি উপকার করেছে। উপকার করেছি কিনা আমি জানি না, আমি মানুষ হয়ে মানুষের কর্তব্য করেছি মাত্র। এসব কি বলছিস বাবা? আচ্ছা বাতচিত কর বেটা। সেদিন রাতে কলেজ হোস্টেলের মাঠে কয়েকটা গুন্ডা একটা মেয়ের পথ আটকে দাঁড়ায়। আমি তাদের হাত থেকে মেয়েটাকে উদ্ধার করি। পরে মেয়েটির কাছে জানতে পারি সে হচ্ছে থানার বড়বাবুর বউ। এই থানার বড়বাবু এসেছিলেন রাজাটাকে যাচাই করতে। আরে দেখো বহিন দেখো, খুদা তাআলার মেহেরবানি দেখো। আর পুলিশের ডরে তুমি ভাবছিলে? ভয় ভাবনা দুশ্চিন্তা তো হবেই দাদা। আমি যে মা, মায়ের মন সর্বদাই কুকা। ভয় ভাবনা দুশ্চিন্তা মন থেকে দূরে সরিয়ে দিয়ে তুমি আমাকে হাসি মুখে পঞ্চগ্রামে যাওয়ার অনুমতি দাও মা। না কেন মা, না কেন? যে গ্রামের মাটিতে আমার জন্ম, যে গ্রামের মাটিতে আছে আমার পিতৃপুরুষের পায়ের চিহ্ন, যে গ্রামের নদীতে স্নান করে তুমি করেছো তোমার দেবতার পূজা, সেই গ্রামের মাটিতে যাওয়ার জন্য আমি যখনই তোমার কাছে অনুমতি চেয়েছি তখন এক অজানা আতঙ্কে তুমি ওকে আঁকড়ে ধরেছো মা। বলো মা, বলো কেন যেতে দেবে না আমায়? এই প্রশ্নের উত্তর আমি তোকে দিতে পারবো না। ওই পঞ্চগ্রামে একদিন তোর বাবা। বাবার কি হয়েছিল মা? না না, আমি সে কথা বলতে পারবো না। সেই অশুভ মুহূর্তের কথা আমি কিছুতেই বলতে পারবো না। তবু তোমায় বলতে হবে মা। বলো মা, বলো। ওহে বহিন, রাজা বেটার কথা জবাব দাও। জবাব দেওয়ার ভাষা যে আমি হারিয়ে ফেলেছি না। মাসিমা, আমি সে কথা বলতেও পারছি না আর সইতেও পারছি না। সেদিন আমার এই বুকে যে আগুনে জ্বলেছে। মাসিমা, অতীতের কথা স্মৃতিচারণ করে নিজেকে কষ্ট দেবেন না মাসিমা। মা, তুমি আমাকে অনুমতি দাও মা। বিস্তৃতির অতল গহ্বরের স্মৃতি তুমি হারিয়ে ফেলেছ। আমি পঞ্চগ্রামের মাটিতে গিয়ে মাটি হাতলে খুঁজবো সেই হারিয়ে যাওয়া স্মৃতি। শিশির ভেজা কাপড় বেশা আঁকা বাঁকা মেঠো পথে চলতে চলতে তাল তেঁতুলার বটগাছের নিচে দাঁড়িয়ে থাকা রাখাল বালকেরা যদি আমায় জিজ্ঞাসা করে কে তুমি বিদেশি, কেন এসেছো আমাদের এই গায়ে, আমি তাদের ভালোবেসে কাছে ডেকে বলবো আমাকে তোমরা চিনতে পারছো না, আমি যে তোমাদেরই ভাই। উদাস করাই মেঠো বাতাস একদিন আমার পূর্বপুরুষ থেকে শুরু করে আমার হৃদয় পর্যন্ত শীতল করেছিল। রাজা বেটা, আমি এসেছি আমার গায়ে, আমি আমার মাটি মাকে প্রণাম জানাতে। पागल बन गया, माँ बेटा दोनों ही पागल हो गया। अरे जा बेटा जा, सलाम जानिए तो जन्मभूमि माटी अम्मा को दुआ भरिए देखिए वही पंचग्राम के। पंचग्राम থেকে ছোট্ট ছোট্ট হচ্ছে তো রাজা বাবু কোথায়? রাজা বাবু আপনারা আমাকে চিনবেন নি, আমার নাম কেষ্ট, আমার দিদিমণির না বড় বিপদ, তাই আমি রাজা বাবুর
কিন্তু রাজা বাবু কোথায়? রাজা বাবু তোমার দিদিমার নাম কি? সাথী ওই শহরের কলেজে পড়ে। ও মা জননী, তুমি বলো না গো, রাজা বাবু কই? রাজা বাবু। আমি রাজা। বলো তোমার দিদিমণির কি বিপদ? আপনি রাজা বাবু? হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেকআপকে কি ঠাকুরের মতো দেখতে বলেছিল বটে? না না, আর দেরি করবেন নি। সন্ধ্যের মধ্যে পৌঁছতে না পারলে আমার দিদিমণির যে মহা অঘটন ঘটে যাবে। আচ্ছা বেশ, চলো। রাজা না, তুই যাস না বাবা, যাস না। আমার মন বলছে ওই পঞ্চগ্রামে গেলে তো বিপদ হতে পারে, তাই না মা? মা, বিপদের ভয়ে পুরুষ হয়ে ঘরের কোণে মুখ লুকিয়ে বসে থাকবো? মাগো, যে গায়ের মাটিতে পোতা আছে আমার নারী, যে গায়ের মাটিতে অন্ধকার দূর করতে তুমি জ্বেলেছো সন্ধ্যা প্রদীপ, যে গায়ের মাটিতে আমার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, সে গায়ের এক অসহায় মেয়ে আমার জন্য পথ চেয়ে বসে আছে। আমাকে যে যেতেই হবে বাবা। হাসি মুখে অনুমতি দাও মা। মা রইল, মাকে দেখবেন। ভেতর ভাই, আমি না আসা পর্যন্ত তোমরা সবাই অপেক্ষা করো। তোমাদের সকলের আশীর্বাদ আর শুভ কামনা মাথায় নিয়ে আমি চললাম আমার জন্মভূমি পঞ্চগ্রাম।